হ্যালো, আসসালামু আলাইকুম বেশ, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য খুবই পরিচিত ব্র্যান্ড জিএফসি কোম্পানি। পাকিস্তানি ফ্যানের জগতে কিন্তু জিএফসি কোম্পানি, আর পাকিস্তানের নাম শুনলেই কিন্তু জিএফসি কোম্পানি। তো এক কথা বলবো যে জিএফসি জিএফসি জিএফসি। তো আজকে জিএফসির একটা আপনার 3 পাকার মধ্যে খুবই চমৎকার একটা ফ্যান অ্যান্ড ধামাকা প্রাইস অ্যান্ড সবচেয়ে বড় হচ্ছে 99% কপার উইথ গ্যারান্টি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের সময় কিনতে চান তারা আমাদের সময় কিনতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সে নাম্বার দিতে হবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বার দেবে, সেই সাথে যোগাযোগ করবেন। তো আজকে যে নাম আপনাদেরকে জন্য জিএফসি অরিজিনাল ফ্যানটা নিয়ে আসলাম। ফুল পাকা পাবেন আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম পাকা, যেই পাকাতে জং ধরিবে না, মরিচা পড়িবে না। আর আরেকটা জিনিস হচ্ছে খুবই 3 পাকার মধ্যে দেখেন কতটা চমৎকার একটা ফ্যান। একটা জিনিস দেখলেন যে 3টা পাকা যখন আপনি লাগাবেন দেখেন কতটা সুন্দর লাগবে। আর এটা গোল্ডেনের কাজের কারণে কিন্তু খুবই চমৎকার। আর ঘুরলে কি বলবো যে সবচেয়ে হেভি কোয়ালিটির মধ্যে কিন্তু জিএফসি সিলিং ফ্যান। আর এটা গোল্ডেনের যে কাজটা আছে দেখেন, গোল্ডেনের চারিদিকে যে কাজটা যারা ইন্টেরিয়র ডিজাইনগুলো করেন সেক্ষেত্রে কিন্তু জিএফসি ফ্যানটা আপনারা ইউজ করতে পারেন। তো এটা আমি ডিটেলটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে জিএফসি কোম্পানি। দেখেন জিএফসি কোম্পানির ট্রেড লাইসেন্স, যে আমাদের বাংলাদেশে যে মালগুলো ইম্পোর্ট হচ্ছে সেই ইম্পোর্ট সিরিয়াল নাম্বার অ্যান্ড সিলিং ফ্যান 99% কপার। আর এটা সবচেয়ে কথা যে মেড ইন পাকিস্তান, প্রত্যেকটা জায়গায় খোদাই করে লেখা থাকবে। অ্যান্ড সবচেয়ে হেভি ডিউটি যেটা অ্যালুমিনিয়াম পাকা। তো অ্যালুমিনিয়াম পাকা কিন্তু আপনার যে পাকাতে আপনার জং ধরবে না, মরচে পড়বে না, প্রত্যেকটা জায়গায় আপনার খোদাই করে দেখবেন। তো এটার সাথে কী পাবেন, এটার সাথে 2টা ক্যানাপি পাবেন। দেখেন বিয়স, একটা নিচের ক্যানাপি, একটা উপরের ক্যানাপি, 2টা ক্যানাপি পাবেন। তারপরে হচ্ছে আপনি যে অরিজিনাল ডিমারটা পাবেন, যেটাকে বলে যে জিএফসি কোম্পানির অরিজিনাল ডিমারটা পাবেন। তারপর হচ্ছে অরিজিনাল আরেকটা জিনিস হচ্ছে 3টা ডিজাইন, যে আপনার 3টা ডিজাইন পাবেন। তো অনেকে বলতেছিল যে সুনীল ভাই, আমরা দেখতাম যে আগে অন্যান্য কোম্পানিগুলো দেখতাম যে ভাই ফ্যান চলতেছে ডিজাইন খুলে যেতেছে। প্রত্যেকটা আসলে জিএফসি কিন্তু সবচেয়ে পুরনো কোম্পানি, বিশ্বস্ত যেটা পাকিস্তানি ফ্যানের জগতে বলি আমরা জিএফসি কোম্পানি। তো জিএফসি কোম্পানি কিন্তু আপনাদের জন্য একটা আপডেট করে নিয়ে আসলো। প্রত্যেকটা আপনার স্ক্রু সিস্টেম দেখেন, প্রত্যেকটা ডিজাইন আপনার স্ক্রু সিস্টেম, যে পাখাতে আপনার জং ধরবে না, মরছে না। প্রত্যেকটা পাখার মধ্যে আপনি অ্যালুমিনিয়াম করেন। অ্যান্ড প্রত্যেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে স্ক্রু দেওয়া। আপনি যখন 3টা ইউজ করবেন সেক্ষেত্রে ডিজাইন দেখেন স্ক্রু সিস্টেম। তো ফ্যান যতদিন ডিজাইন ততদিন, ডিজাইন ততদিন তো ফ্যান ততদিন। তো অরিজিনাল কীভাবে চিনবেন? জিএফসি তো অনেকে একটি কথা যে সুনীল ভাই জিএফসি কিন্তু এখন বাংলাদেশে চলে আসছে। তো বাংলাদেশে করে, তো বাংলাদেশে হ্যাঁ বাংলাদেশে হচ্ছে, কিন্তু আপনার অরিজিনালটা চেনার উপায় হচ্ছে আপনার আমার ভিডিওগুলো দেখবেন বা আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। সে প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ফ্যানের জগতে কিন্তু ওরিয়েন্ট ইলেকট্রনিক্স। তো অরিজিনাল কীভাবে চিনবেন সেটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন অরিজিনাল কীভাবে চিনবেন আমি সেটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে প্রত্যেকটা জায়গায় আপনার খোদাই করা আছে, দেখেন মেড ইন পাকিস্তান খোদাই করা, দেখেন কোনো স্টিকার থাকবে না। তারপর জিএফসি লেখাটা খোদাই করা থাকবে। অ্যান্ড জেনারেল কোম্পানি লিমিটেড, আপনার যে ইম্পোর্টের যে মাল জেনারেল কোম্পানি লিমিটেড, এটা হচ্ছে জেনারেল ফ্যান কোম্পানি লিমিটেড। অ্যান্ড মেড ইন পাকিস্তান খোদাই করা, জিএফসি খোদাই করা। অ্যান্ড প্রত্যেকটা জায়গায় আপনার দেখেন বডিতে লেখা আছে জিএফসি ফ্যান, বোল্ট কত বোল্ট খাবে, কত ওয়াট খাবে, যে 80 ওয়াট। আর 1456 ইঞ্চি, এটা 48 ইঞ্চিও কিন্তু আপনার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। তো জিএফসি এর মধ্যে 2টা সাইজ হয়, একটা হচ্ছে 48 ইঞ্চি আর 56 ইঞ্চি। তো প্রত্যেকটাতে 99% কিন্তু বডিতে পুরো লেখা আছে পাকিস্তান ইন্ডাস্ট্রি লিমিটেড, ঠিক আছে। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার খোদাই করা দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে কিনতে চান তারা আমাদের শোরুমে কিনতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়েন্ট ইলেকট্রনিক, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা থাকবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনে দেওয়া নাম্বারতে সেই সাথে যোগাযোগ। তো এটার এখন কথা যে সুনীল ভাই অরিজিনাল জিএফসি তো আমরা কীভাবে চিনবো সেটা দেখে দিলাম। এখন দামটা কেমন পড়তে পারে? তো দামটা কিন্তু ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে সবসময় কিন্তু কম দামের মধ্যে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করে অ্যান্ড করতেছে। তো এখন পর্যন্ত দিচ্ছে। তো আজকে যেটা করতেছি, তো এটা ওয়ারেন্টিটা পাবেন আপনি 20 বছর। আর অরিজিনাল ফ্যান নিলে কিন্তু অবশ্যই আপনি একটা জিনিস যাচাই করে নেবেন, জিএফসি জগতে প্রত্যেকটা জায়গায় খোদাই করা আছে কিনা, জেনারেল কোম্পানি লিমিটেড লেখা আছে কিনা, মেড ইন পাকিস্তান কিনা, তারপর যে জিএফসি কোম্পানির খোদাই করা লেখাটা আছে কিনা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওয়ারেন্টি কার্ডটা আছে কিনা। প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু আপনি জিএফসি ফ্যানের সাথে যেমন অরিজিনাল ডিমার পাবেন, অরিজিনাল ওয়ারেন্টি কার্ড পাবেন, সবগুলা কিন্তু এগুলো দেখে নেবেন। তো আমি আজকে যে একটা ধামাকা একটা প্রাইস দেবো আপনাদের জন্য, যে সবচেয়ে কম দামের মধ্যে জিএফসি কিন্তু এখন কিন্তু সব জিনিসের দাম বাড়ার কারণে কিন্তু আমরা আগের রেটটা দিতে পারছি না। তো আগের থেকে 200 টাকা প্লাস হয়েছে, বর্তমানে 5700 টাকা।
5,700 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনার জিএফসি অরিজিনাল ভিআইপি মডেল, যেটাকে বলা হয় এই যে জিএফসি কোম্পানির ভিআইপি, মানে মডেলটা হচ্ছে ভিআইপি মডেল। সিলিং ফ্যান 99% কপার। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। বাংলাদেশের 64টি জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের। তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আগে বিকাশে 500 থেকে 1,000 টাকা বিকাশে পেমেন্ট করবেন। বাকি টাকা আপনাকে প্রোডাক্ট আপনার হাতে পাবেন, বুঝে পাবেন, তারপরে আপনারা আমাদের বাকি টাকা আপনার ইয়ে করতে হবে। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা কিন্তু সুন্দরবন বা এসে পরিবহন যে কোনো কুরিয়াতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আর সবসময় কিন্তু একটা কথা বলবো, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার A100 চ্যানেল পাকিস্তান ফ্যানের জগতে যদি আপনারা দেখতে পারেন যে পাকিস্তানি ফ্যানের জগতের নামটা লেখলে কিন্তু সবসময় A100 নামের চ্যানেলটা চলে আসেন ওরিয়েন্ট ইলেকট্রনিক্স। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।